কিছু ইচ্ছা কাফন ছাড়াই দাফন হয়ে যায় অন্তরে। নিজেই আর নিজেকে চিনতে পারি না এখন। চোখে আর আগের সেই উজ্জ্বলতা নেই। হৃদয়ের ভিতর কেমন একটা ভার, যেন কিছু হারিয়ে গেছে চিরতরে। চুপচাপ থাকি, তবে ভেতরে চলছে নীরব যুদ্ধ। এই আমি আসল আমি না। হয়তো সময়ের সাথে সাথে বদলে গেছি, কিংবা ভাঙতে ভাঙতে তৈরি হয়েছি নতুন আমি, অচেনা অজানা তবুও আমি। মাঝে মাঝে ইচ্ছে করে নিজের বুকটা চিরে কাউকে দেখাই যে ভেতরে কতটা রক্তক্ষরণ হচ্ছে। মানুষ শুধু আমার বাইরের নীরবতা দেখেছে, কিন্তু আমার ভেতরে যে প্রতি সেকেন্ডে একটা আস্ত আকাশ ভেঙে পড়ছে তার খবর কেউ রাখেনি। সবচেয়ে বেশি কষ্ট তো তখনই হয় যখন নিজের সবচেয়ে প্রিয় মানুষটা অবহেলার চরম সীমায় পৌঁছে যায়। যাকে ঘিরে জীবনের সব স্বপ্ন বুনেছিলাম, যার একটা খুশির জন্য নিজের সবটুকু বিসর্জন দিতে এক মুহূর্ত ভাবিনি, সেই মানুষটাই আজ আমাকে এমনভাবে ছুঁড়ে ফেলে দিল যেন আমি তার জীবনের সবচেয়ে অপ্রয়োজনীয় কোনো বস্তু ছিলাম। কেন মানুষ এতটা মায়াহীন হয়? কেন তারা হাসি মুখে একটা জীবন্ত মানুষের বিশ্বাস আর ভালোবাসা নিয়ে ছিনিমিনি ছেলে? আমি তো তাকে কোনোদিন কোনো আঘাত দেইনি, তবে কেন বিনিময়ে আমি এক সমুদ্র সমান চোখের পানি আর এক আকাশ সমান একাকিত্ব পেলাম? আজ রাতের এই নিস্তব্ধতায় যখন নিজের চারপাশের দেয়ালগুলোর দিকে তাকাই, তখন মনে হয় আমার এই ঘরটা আসলে আমার এক একটা দীর্ঘশ্বাসের সাক্ষী। বালিশটা নোনা জলে ভিজে ভারী হয়ে গেছে, কিন্তু চোখের পানি থামার কোনো নাম নেই। মানুষ বলে মরে গেলে সব যন্ত্রণার অবসান হয়, কিন্তু আমি তো বেঁচে থেকেই প্রতিটা মুহূর্তে মরছি। এক একটা রাত আমার কাছে এক একটা বছরের মতো দীর্ঘ মনে হয়। ফোনের গ্যালারিতে থাকা সেই পুরনো ছবিগুলো আর মেসেজগুলো আজ বিষাক্ত তলোয়ারের মতো আমার কলিজায় আঘাত করে। তুমি তো অনায়াসে নতুন কারো হাত ধরে নতুন কোনো জীবনের স্বপ্নে বিভোর হয়ে গেলে, আমার অস্তিত্বকে এক নিমিষেই অস্বীকার করলে। কিন্তু আমার এই ভেঙে যাওয়া কলিজার টুকরোগুলো কে কুড়িয়ে দেবে? আমার এই নিঃস্ব হয়ে যাওয়ার দায়ভার কে নেবে? আমি জানি তোমার কাছে আমার এই কান্নার কোনো দাম নেই, আমার এই আর্তনাদ তোমার কানে পৌঁছাবে না, কিন্তু বিধাতার কাছে আমার একটাই আরতি, কাউকে যেন কোনোদিন আমার মতো এতটা নিঃস্ব হয়ে মরতে না হয়। হয়তো কোনোদিন তুমি বুঝবে মায়া কি জিনিস। সেদিন হয়তো আমি অনেক দূরে চলে যাব, যেখান থেকে আর কোনোদিন ফিরে আসা সম্ভব নয়। সেদিন হয়তো তুমি আমার অভাব অনুভব করবে, কিন্তু ডাকার মতো মানুষটাকে আর খুঁজে পাবে না। আমি তো তোমাকে ভালোবেসে নিজের সর্বস্ব হারিয়েছি, আর তুমি আমাকে হারিয়ে হয়তো নিজেকে খুব জয়ী ভাবছ। কিন্তু মনে রেখো, কারো চোখের জল ঝরিয়ে কেউ কোনোদিন প্রকৃত সুখী হতে পারেনি। আমি আজ এই অন্ধকারের সাথেই সন্ধি করে নিয়েছি। আমার চোখের আলো নিভে গেছে, আমার হাসির শব্দ হারিয়ে গেছে বিষাদ সিন্ধপে। এখন শুধু সময়ের অপেক্ষা, কখন আমার এই যান্ত্রিক শ্বাসপ্রশ্বাসটুকুও থেমে যাবে। ভালো থেকো তুমি তোমার নতুন পৃথিবীতে, আর আমি আমার এই হাহাকার আর ধ্বংসস্তূপ নিয়ে একাই মহাকালের পথে হারিয়ে যাব। আমার এই না বলা কষ্টগুলো কোনোদিন কোনো কাগজে লেখা সম্ভব নয়, এগুলো কেবল আমার সাথেই কবরে যাবে। দোয়া করি তুমি তারই হও, যাকে পেলে তুমি ভালো থাকবে।